আমরা এখন দীঘায় লং যাচ্ছি। রাইডের জন্য প্রস্তুত। কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ থাক। চলুন ফটাফট রেডি হয়ে বাইকে উঠে কথা বলি। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি পায়রাচালি ব্রিজ। এই দেখুন পিছনে পায়রাচালি ব্রিজ। এখন সকাল 7:20। আমরা ঘর থেকে বেরিয়েছিলাম 5:30টার সময় পুরুলিয়া থেকে। আমরা এখানে একটা ছোট্ট ব্রেক দিয়েছি। তো চলুন বন্ধুরা, আমাদের জার্নি আবার শুরু করি। তো বন্ধুরা, আমরা পায়রাচালি পেরিয়ে গেছি। গাদা মোটর পেরিয়ে যে হাতিরামপুর যাওয়া সোজা রাস্তা, সেটি দিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা এখন জাস্ট লেদাকে